এক গভীর জঙ্গল ছিল যেখানে হরেক রকমের প্রাণী সুখে শান্তিতে বসবাস করত। সেই জঙ্গলের পাশে ছিল এক বিশাল পুকুর যেটির জল ছিল স্ফটিকের মতো স্বচ্ছ। পুকুরটিতে ছিল সাদা ধবধবে পালকের একটি হাঁস যার নাম ছিল শুভ্রা। শুভ্রা ছিল খুবই শান্ত স্বভাবের আর তার গান ছিল অতিমধুর। তার মিষ্টি গানে মুগ্ধ হয়ে জঙ্গলের অন্যান্য প্রাণীরা তার কাছে আসত। সেই জঙ্গলেই থাকত একটি কাক যার নাম ছিল কালা। কালা ছিল খুব চতুর আর চালাক, কিন্তু তার মনটা ছিল কালো। সে শুভ্রার গান ও তার জনপ্রিয়তা একদমই পছন্দ করত না। সে চাইত সবাই তাকেই ভালোবাসুক, তাই সে সব সময় শুভ্রার ক্ষতি করার চেষ্টা করত। একদিন শুভ্রা পুকুরের ধারে বসে তার মিষ্টি সুরে গান গাইছিল। কালা তখন ভাবল, এইবার শুভ্রাকে জব্দ করতেই হবে। সে তখন শুভ্রার কাছে গিয়ে বলল, শুভ্রা, তোমার গান তো খুবই সুন্দর, কিন্তু তোমার একটা জিনিস নেই যা আমার আছে। শুভ্রা অবাক হয়ে বলল, কি নেই কালা? কালা তখন উত্তর দিল, আমার পাখাগুলো দেখ কত কালো আর চকচকে। আর তোমার পাখাগুলো দেখ কেমন সাদা আর ফ্যাকাশে। আমার পাখাগুলো দিয়ে আমি কত উঁচুতে উঠতে পারি। শুভ্রা কালার কথায় খুব কষ্ট পেল। সে ভাবল, কালা তো ঠিকই বলেছে, আমার পাখাগুলো সাদা কালো পাখার মতো চকচকে নেয়। কালা তখন শুভ্রাকে বলল, যদি তুমিও আমার মতো কালো পাখা চাও তাহলে আজ রাতে যখন চাঁদ উঠবে তখন এই পুকুরের জলে ডুব দেবে। তাহলেই তোমার পাখাগুলো কালো হয়ে যাবে। শুভ্রা কালার কথায় বিশ্বাস করল। রাত যেই হল, চাঁদ যেই উঠল, শুভ্রা সঙ্গে সঙ্গে পুকুরে ডুব দিল। কিন্তু সে জানে না যে কালা তাকে ঠকিয়েছে। সে যখন পুকুর থেকে উঠল তখন দেখল তার পালক কালো হয়নি, বরং ভিজে আরও নোংরা হয়ে গেছে। সে খুব মন খারাপ করে সেখান থেকে চলে গেল। এদিকে কালা মনে মনে খুব খুশি হল। সে ভাবল, শুভ্রা তো এখন নোংরা হয়ে গেছে, আর কেউ ওকে পছন্দ করবে না। পরদিন সকালে শুভ্রা তার নোংরা পালক নিয়ে মনমরা হয়ে পুকুরের পাড়ে বসেছিল। তাকে দেখে অন্য প্রাণীরা তার কাছে ছুটে এলো। তারা শুভ্রাকে দেখে অবাক হয়ে গেল। একটি হরিণ বলল, শুভ্রা, তোমার কি হয়েছে? তোমার পালক এমন নোংরা কেন? শুভ্রা তখন কেঁদে কেঁদে কালার সব কথা বলল। সব শুনে অন্যান্য প্রাণীরা রেগে গেল। তারা সবাই মিলে কালার কাছে গেল। কালা তখন মনের আনন্দে হাসছিল। সে ভাবছিল, আমার পরিকল্পনা সফল হয়েছে। কিন্তু যেই সে অন্যান্য প্রাণীদের দেখল, অমনি তার হাসি থেমে গেল। তারা কালাকে ধমকে বলল, কালা, তুমি শুভ্রার সাথে এমন মিথ্যা কথা কেন বললে? তুমি কেন ওকে ঠেকালে? কালা তখন ভয়ে চুপসে গেল। সে বুঝল যে তার চালাকি ধরা পড়ে গেছে। সে তখন অন্যান্য প্রাণীদের কাছে ক্ষমা চাইল। শুভ্রা তখন হাসিমুখে বলল, আমি কালাকে ক্ষমা করে দিয়েছি। সে তার ভুল বুঝতে পেরেছে। সেই দিন থেকে কালা তার ভুল বুঝতে পারল। সে আর কারো ক্ষতি করার চেষ্টা করল না। আর শুভ্রা তার সাদা পালক নিয়েই খুশি থাকল। সে বুঝল যে বাইরের রূপের চেয়ে ভেতরের গুণই আসল।